আমাজন অভিযান, কলকাতায় নির্মিত ব্যয়বহুল একটি বাংলা ছবি। পূর্ব লন্ডনে আজকের এই সিনেমা হলে হয়ে গেল প্রেস লঞ্চিং। আগামী জানুয়ারির 12 তারিখে এই ছবিটি লন্ডনের বিভিন্ন হলগুলোতে প্রদর্শিত হবে একসাথে। আমরা কমিউনিটির বিভিন্ন মানুষ তথা এখানকার মিডিয়াতে সম্পৃক্ত অনেকেই এসেছিলেন আজকের এই ছবিটি দেখার জন্য। আমরা এই ছবি সম্পর্কে কথা বলবো এখানকার কমিউনিটি ব্যক্তিবর্গ তথা মিডিয়ার সাথে সম্পৃক্ত বিভিন্ন মানুষের সাথে। আমরা আবার কথা বলবো ক্যান্ডিড কমিউনিকেশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রাজা কাশিফের সাথে, যিনি কাজ করছেন এই ছবির সাথে ওতপ্রোতভাবে শুরু থেকে, এবং আমরা জানবো এই ছবি সম্পর্কে বিস্তারিত ওনার মুখ থেকে। রাজা কাশিফ, কুড ইউ টেল মি ডিটেলস অ্যাবাউট দিস ফিল্ম? অবভিয়াসলি ইউ ওয়ার্কিং ফ্রম দ্য বিগিনিং ইন দিস ফিল্ম। Well, beginning as in beginning of promoting it within the London multiplexes, and it's an honor to be part of a movie like this. Amazon Obhijan, the name itself, the title itself takes over everything. The eighth film to be made in the Amazon, the picturization is amazing. It's a film that's going to be that's going to go down in history. It's an epic movie, and to be part of the first Bengali movie to have a theatrical release in UK is an honor. Thank you to Candid Communications, thank you to Bangla Films in UK. What they are doing is they're going to be creating a buzz within the cinema world that Bangla language movies are going to be coming to UK, and that's be it Kolkata, be it Dhaka, Bangla language movies are going to be coming here and they're here to stay. It's an honor to be part of that as well. Thank you very much. Could you tell me what is the Candid Communication basically, and what are you guys doing in this film actually? Well, as I said, it's promoting Bangla films within the UK cinemas. That's what Candid Communications and UK Bangla films in UK are doing. It's just being part of that organization and just pushing towards good films in Bangla films within the multiplexes. That's what my role is, and it's just joining all the communities together, the Indian, the Pakistanis and the Bengalis, because they need to see that Bangla language movies are coming up just as big as movies from Tollywood or Bollywood. I know you working for Bengali language obviously long time, and we are really proud of about it. Could you tell me why this film is something really exceptional for you? Amazon Obhijan, it's an adventure in the Amazon. How many films have we shot in the Amazon? How easy is it to shoot there? For technical people that love camera work and love to see a lot of graphical work, this is the movie to see, because for me it was like an Indiana Jones, but a Bengali version. And now, with all the latest technologies in the filming world, this is a movie to see. It's an honor. Thank you very much, Raja Kashi from LB24. Wish you all the best. Thank you. Thank you. আমরা এবার কথা বলবো শান্তন দাস অধিকারী, যিনি হচ্ছেন ডাইরেক্টর অফ ক্যান্ডিড কমিউনিকেশন। আমরা ওনার কাছে জানতে চাইব ওনারা কীভাবে কাজ করছেন এই ছবির সাথে। আপনার কাছে আমি আসলে আমার প্রশ্ন যেটা হচ্ছে যে আপনারা এই ছবিকে প্রমোট করছেন এবং এই প্রথম, এ ব্যাপারে আপনি বিস্তারিত একটু বলবেন। হ্যাঁ, বেসিক্যালি আমাদের SDF এন্টারটেনমেন্ট, যারা প্রোডাকশন কোম্পানি, যারা প্রোডিউসার অফ দিস ফিল্ম, এদের সঙ্গে আমার সম্পর্ক 2003 থেকে। এদের প্রথম ছবি চোখের বালি, সেটা আমরা মার্কেটিং অ্যান্ড প্রমোশন করেছিলাম। আমি এই দেশে আসার পর আমার প্রথম মনে হয়েছিল যে বাংলা ছবি আমরা এখানে প্রাইভেট স্ক্রিনিং করাই, কেন মাল্টিপ্লেক্স বা মেন স্ট্রিম ব্রিটিশ মাল্টিপ্লেক্সে আমরা দেখতে পারি না? বলিউড ছবি আমরা রিলিজ হয় এখানে, আমরা সবাই বলিউড ছবি দেখতে যাই, কিন্তু বাংলা ছবি কেন দেখতে যাই না? বা আমি দেখতে পেলাম যে আমরা বাংলা ছবি দেখতে পাই না। তো সেইটার জন্য আমি তখন বিভিন্ন প্রোডাকশন কোম্পানি, বোথ কলকাতা এবং ঢাকা, তাদেরকে আমি অ্যাপ্রোচ করলাম যে আমি যদি বাংলা ছবি এখানে দেখাতে চাই এবং এখানে মাল্টিপ্লেক্সগুলোকে যদি আমি কনভিন্স করাই, তাহলে কি তোমরা বাংলা ছবি এখানে দেখাবে? তো ওটা বললো, সবার আগে কঠিন কাজটা তোমরা আগে সহজে করো, সেটা হচ্ছে মাল্টিপ্লেক্সের কনভিন্স করো, সিনে ওয়ার্ল্ড, ভিউ, ওডিয়ন, এদেরকে কনভিন্স করো যে ওরা বাংলা ছবি নেবে কি না। এবং আমি দেখলাম সত্যিকারের সমস্যাটা ওখানে, যে ওরা বাংলা ছবি, যে বাংলা সিনেমা যে এত বড় ইন্ডাস্ট্রি, সেটা সম্পর্কে ওদের কোনো আইডিয়াই নেই, ধারণাই নেই। তখন আমি ওদেরকে বোঝালাম এই অ্যামাজন অভিযানটা, ওটা দেখার পর, ট্রেলার দেখার পর সিনে ওয়ার্ল্ড রাজি হলো যে এই ছবিটা সত্যি বোধ হয় কোনো একটা কদরের ছবি হবে, কারণ এই ছবিটা অ্যামাজনে শ্যুট করা হয়েছে, যেটা পৃথিবীর মধ্যে মাত্র 8 ছবি অ্যামাজনে শ্যুট করা হয়েছে। এবং অ্যামাজনে যেসব ছবি শ্যুট করা হয় ম্যাক্সিমাম ডকুমেন্টারি হয়, কমার্শিয়াল ছবি হয়নি। ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে এটা প্রথম ছবি, এটা বাংলায় আজ অব্দি সবথেকে বিগেস্ট ফিল্ম ইন টার্মস অফ প্রোডাকশন ভ্যালু, প্রায় 3.5 মিলিয়ন পাউন্ড এটার পেছনে খরচা করা হয়েছে। এবং এই ছবিটা বানাতে যে রিস্ক ফ্যাক্টর নেওয়া হয়েছে, সেই রিস্ক ফ্যাক্টর বাংলা ছবিতে আগে কখনো নেওয়া হয়নি।
এই ট্রেলার দেখেই সিনে ওয়ার্ল্ড এক কথায় রাজি হয়ে যায়, এবং আজকে আমরা সিনে ওয়ার্ল্ডের পুরো হল লিস্টিং পেয়েছি যেটা বাংলা সিনেমা, আমি বলছি বাংলা ল্যাঙ্গুয়েজ সিনেমার ক্ষেত্রে এটা একটা ঐতিহাসিক দিন যে আজকে আমরা সিনে ওয়ার্ল্ডে বাংলা ছবির থিয়েট্রিক্যাল রিলিজ করতে পেরেছি এবং থিয়েট্রিক্যাল লিস্টিং পেয়েছি। আপনি কেন মনে করেন যে এই ছবিটা, অবশ্যই এখানে বিভিন্ন কমিউনিটির মানুষ রয়েছে, শুধু বাঙালিরা নন বাঙালিরাও রয়েছে, আপনি অবশ্যই এটা এখানে লুফে নেওয়া হয়েছে বলে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এখানে নন বাঙালিরাও সম্ভবত এই ছবিটা দেখতে আসবে, আপনি মনে করেন কেন মানে নন বাঙালিরাও যারা এই বাংলা ভাষা বুঝবে না কেন ওরা আসতে চাইবে এই ছবিটা দেখার জন্য? এটা দুটো মেন কারণ আছে, একটা হচ্ছে ছবিটা এন্টায়ারলি সাবটাইটেলড এবং এটা 12A BBFC রেটিং পেয়েছি, মানে যে কোনো বাচ্চা দেখতে পারে, এটা বাচ্চাদেরই ছবি, এবং পুরো ছবিটাতে 60% যারা মানে অভিনেতা তারা বিদেশি, তারা মানে মেইনলি ইংলিশ স্পিকিং পিপল। তো আমরা যখন এই ছবিটা দেখব তখন আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ডায়লগ ইংলিশে, এবং এই ছবিটাতে যেটা দেখানো হয়েছে অ্যানাকন্ডা, ব্ল্যাক মাম্বা, জ্যাগুয়ার, প্যান্থার, অ্যানাকন্ডার মানে ওই অ্যামাজনের জঙ্গল, এটা বাচ্চাদের কাছে সব থেকে বেশি কাছে। তো বাচ্চারা যদি কোনো কিছু ভালো লাগে বাবা মা আসতে বাধ্য। তো আপনি মনে করছেন যে এটা ছোটদের জন্য একটা আকর্ষণীয় ছবি হয়ে যেতে পারে? ভীষণভাবে, এবং আমার মনে হয় যে আমরা যে এই ছবিটা দিয়ে প্রথম শুরু করলাম এইটা প্রথম ছবি নয়, আমরা আরও ছবি আনবো, আমরা বাংলাদেশের গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজাল দেখাবো, আমরা ময়ূরাক্ষী দেখাবো। তো আমার মনে হলো যে এই ছবিটা দিয়ে শুরু করার মূল কারণ যে বাচ্চাদেরকে যদি আমরা এক্সাইটেড করতে পারি, কারণ আমাদের এখানে যারা আমরা থাকি তাদের সেকেন্ড জেনারেশন বাংলা ছবি সম্পর্কে কোনো ধারণা নেই, তো অ্যাটলিস্ট তাদেরকে যদি আমরা মেন স্ট্রিম মাল্টিপ্লেক্সে বাংলা ছবি দেখাতে নিয়ে যেতে পারি তাহলে বাবা মা হিসেবে আমাদের অনেক গর্ববোধ হবে। অনেক ধন্যবাদ আপনাকে। থ্যাংক ইউ সো মাচ। আমরা কথা বলছি ক্যান্ডিড কমিউনিকেশনের পিআর মিনহাজ খান, যিনি কাজ করছেন এই ছবিটি নিয়ে বিলেতে এবং বিলেতের মিডিয়াতে অত্যন্ত পরিচিত মুখ। আপনার কাছে জানতে চাচ্ছি, এই প্রথম একটি বাংলা ছবি এখানে আগামী 12 জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে, ছবি সম্পর্কে আপনার যেহেতু আপনি ওতপ্রোতভাবে কাজ করছেন আমাদের কিছু বলবেন? ধন্যবাদ শাহিন। আসলে ছবির সম্পর্কে যেটি বলতে হয় সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে কলকাতার হিস্ট্রিতে এটি সবচেয়ে বিগ বাজেটের ছবি, যেটি 25 কোটি রুপি দিয়ে এই বিগ বাজেটটি ছবিটিতে করা হয়েছে। এবং এই আরেকটি যেটি ব্যাপার হচ্ছে সেটি হচ্ছে যে আমাজনে শুটিং করা সারা ওয়ার্ল্ডের মধ্যে একটি অষ্টম ছবি, তার মানে এটি হচ্ছে কিন্তু আমাজনে শুটিং করাটা খুবই দুরূহ একটি ব্যাপার, সেই সাহসিকতা কিন্তু এই ফুল টিমটি দেখিয়েছেন, দেব এবং তার টিম। এবং কমলেশ্বর মুখার্জি সম্পর্কে যেটি বলতে হয়, চাঁদের পাহাড় যারা দেখেছেন সেই চাঁদের পাহাড় ছবিটি দেখার পরে 4টি বছর তাদেরকে ওয়েট করতে হয়েছে যে এই সিকুয়েলের পরবর্তী ছবিটি কী আসছে। আর চাঁদের পাহাড় যেটি ছিল 10 কোটি রুপি আর এটি হচ্ছে 25 কোটি রুপি। ছবিটি সম্পর্কে বলতে গেলে যেটি হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে এবং বাবা মা সহ একটি অ্যাডভেঞ্চারমূলক একটি ছবি, যে এই ছবিটিতে কমলেশ্বর মুখার্জি নিজে স্টোরিটি লিখেছেন এবং যে ছবিটিতে তিনি নিজে ডিরেকশন দিয়েছেন, চমৎকার একটি ছবি। আমি মনে করি যে 22শে ডিসেম্বর রিলিজ হয়েছিল কলকাতাতে, মানে টোটাল ইন্ডিয়াতে, এবং এখানে রিলিজ হচ্ছে 12ই জানুয়ারি সিনে ওয়ার্ল্ড বিভিন্ন এলাকার হলগুলোতে, আর আজকে হচ্ছে সেটা প্রেস রিলিজ। তো আমার মনে হয় যে অবশ্যই দর্শকরা এনজয় করবেন। আমি বলবো যে 12 তারিখ সিনে ওয়ার্ল্ড ফেলথাম, উডগ্রিন এবং ইলফোর্ডের, এছাড়া ম্যানচেস্টার, মিল্টন কিংস, লিডস সমস্ত জায়গায় একযোগে রিলিজ হচ্ছে। তো আমার মনে হয় যে একযোগে একটি ছবি, বাংলা ছবি, এতগুলো ইউকের বিভিন্ন হলে রিলিজ হওয়া এটি প্রথম। তো আমার মনে হয় সবাই এনজয় করবে, সবারই ভালো লাগবে, আমি বলবো যে সবাই মিলে এসে দেখার মতো একটি ছবি। অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। কথা বলছি লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুবায়ারের সাথে। আমরা আজকে কথা বলেছি এখানে অনেকের সাথেই, আমরা জেনেছি বাংলা ছবির এটা হচ্ছে ওয়ান অফ দ্য বিগেস্ট ইনভেস্টমেন্ট, এবং সবচেয়ে আশার বিষয় যেটা হচ্ছে যে এই বিলেতে প্রথম বাংলা ছবি আগামী 12 তারিখ একসাথে মুক্তি পাচ্ছে। আপনি এটাকে কোন দৃষ্টিতে দেখছেন? এটাকে আমি খুবই পজিটিভভাবে দেখছি, কারণ আপনি জানেন যে ইন্ডিয়ার হিন্দি যে ফিল্ম, এটার মাধ্যমে ইন্ডিয়ান সংস্কৃতি পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তো বাংলা ভাষা সারা পৃথিবীতে বাংলাভাষী এবং বাংলা জানা এবং শোনার জন্য আগ্রহী মানুষ আছেন, কিন্তু সেই তুলনায় সিনেমা হলগুলিতে বাংলা সিনেমা বা কোনো ধরনের নাটক কিছুই আসে না। সো এর একটা যে শুভ শুরু হলো, সূচনা হলো, তাকে আমরা স্বাগত জানাই এবং সকলেরই সহযোগিতা করা দরকার। আগামী প্রজন্মের জন্য স্পেশালি, আমি কিছুক্ষণ আগেও কথা বলছিলাম যে বাচ্চাদের জন্য এটা খুব ভালো ছবি, ওনারা আমাজন অভিযান এবং বাচ্চারাও বেশ ইন্টারেস্টেড থাকবে
থাকবে এই ছবিটার জন্য। আপনি কি মনে করেন যে এভাবে যদি আমরা আরও ছবিগুলো এদেশের মেইন স্ট্রিমে নিয়ে আসতে পারি তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা বেশ সহায়ক হবে আমাদের সংস্কৃতি চর্চার জন্য? পরবর্তী মানে নিউ জেনারেশনকে অ্যাট্রাক্ট করার জন্য আপনার টেকনোলজিক্যালি এবং প্রেজেন্টেশন ওয়াইজ এবং ওভারঅল সিনেমাটোগ্রাফি যেটা হয় সেটার যদি ওইভাবে স্মার্ট থাকে, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড থাকে, তখনই আপনার নিউ জেনারেশন, ইয়াং জেনারেশন অ্যাট্রাক্টিভ থাকবে। বাংলা ভাষা যেহেতু নিউ জেনারেশন ততটা বাংলা জানে না, কিন্তু যদি প্রপার সাবটাইটেল থাকে তাহলে তাদের ইন্টারেস্ট থাকবে বলে আমি মনে করি। অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ। এবারে আমরা কথা বলবো ক্যান্ডিড কমিউনিকেশনে কাজ করছেন আরেকজন অত্যন্ত সুনামধন্য মিডিয়া ব্যক্তিত্ব, যিনি হচ্ছেন আরজুমান মুন্নি। ওনার সাথে কথা বলবো যে উনি আসলে, আপনি তো কাজ করছেন এই ক্যান্ডিড কমিউনিকেশনে এবং পাশাপাশি এই আমাজন অভিযানকে প্রমোট করছেন, কীভাবে আপনারা কাজ করছেন মূলত এই লন্ডনে? আসলে যে সময়ে ছোট বাচ্চারা আপনার হ্যারি পটার ধরনের মুভি এবং অ্যাডভেঞ্চার টাইপের মুভিতে ভীষণ আগ্রহী হয়ে পড়েছে, ঠিক ওই মুহূর্তে আমি বলবো যে একটি ভালো উদ্যোগ তারা নিয়েছেন আমাজন অভিযানটি ছবিটি। আর আরেকটি বড় কথা হচ্ছে যেসব ছোট ছোট বাচ্চারা এবং ইভেন তো বড়রাও আপনার যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তারা বলবো যে উপভোগ করবে এই ছবিটি, বলবো যে পুরো পরিবার নিয়ে দেখার মতো একটি ছবি এবং আপনারা সবাই দেখবেন আশা করব আমাজন অভিযান ছবিটি। অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছি সঙ্গীত শিল্পী রুবায়াত জাহান, যিনি এই ছবির প্রমোশনে কাজ করছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো এই ছবি সম্পর্কে। আপনি তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করছেন আমাজন অভিযানের, তো আপনি এই ছবি সম্পর্কে এবং এই ছবির প্রমোশন সম্পর্কে আপনারা কীভাবে কাজ করছেন এটা একটু বলবেন। আসলে এই এই মুভিটা হচ্ছে বাংলা মুভি, যেটা অ্যাকচুয়ালি এই ফার্স্ট ব্রিটেনে আপনার থিয়েট্রিক্যাল রিলিজ হচ্ছে। আপনার এটা প্রত্যেকটা যেমন প্রাইভেট স্ক্রিনিং হয়, প্রাইভেটলি দেখানো হয় ফিল্ম, কিন্তু এটা প্রাইভেটলি দেখানো হচ্ছে না, এটা একেবারে নর্মাল মুভির জন্য রিলিজ, নর্মাল মুভি হিসেবে রিলিজ হচ্ছে সারা ইংল্যান্ডে। আর এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, এই জন্য যে এটা বাংলা মুভি এই প্রথম এফআর রিলিজ হচ্ছে। আর এইভাবে রিলিজ হওয়াতে আমাদের বাংলাদেশি ফিল্মও তাদের সাথে কাজ করতে পারবে এবং আমাদের বাংলাদেশি ফিল্মও এই লন্ডনে সেভাবেই রিলিজ হবে। তো আমার আশা যে এভাবে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজকে আমাদের কালচার, আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ এবং আমাদের বাংলাদেশি মুভি আমরা ইন্টারন্যাশনালি সবার কাছে তুলে ধরতে পারবো। থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ LB24-এর পক্ষ থেকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এবার কথা বলবো ব্রিট বাংলার এক্সিকিউটিভ এডিটর আহাদ চৌধুরী বাবু, সাংবাদিক, আমাদেরই সহকর্মী। বাবু, আপনি এই ছবি সম্পর্কে বেশ ঘাটাঘাটি করেছেন, আমি বলবো আপনি এটা নিয়ে নিউজও করেছেন, এই ছবি সম্পর্কে আপনার মূল্যায়ন? আসলে সত্যিকার অর্থে ব্রিট বাংলার আমাদের একটি নিউজ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাঙালি, বিশেষ করে বাঙালি কমিউনিটিতে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। সেই প্রেক্ষাপটে জানার, এই ছবিটির সম্বন্ধে জানারও আজকে এখানে, আপনারা জানেন যে এখানে লন্ডন বাংলা প্রেস ক্লাবের বিপুল সংখ্যক সদস্যদের তারা দাওয়াত করেছেন, এটা একটি প্রেস লঞ্চিংয়ের মতো, এবং এই ছবিটি আগামী বারো তারিখে এদেশের মুক্তি পাবে। সেই কারণে আমি এই কারণে বলতে যাচ্ছি যুক্তরাজ্যের নয়টি প্রেক্ষাগৃহে এটি মুক্তি পাবে। ইতিমধ্যে ছবিটি বিভিন্ন জায়গায় এবং ইতিমধ্যে কিন্তু এই ছবিটির আমরা জানি যে গত 22শে ডিসেম্বর ভারতে কিন্তু এটি মুক্তি পেয়েছে। এবং আমরা আরেকটি জিনিস বিষয়ে, এখানে ডালিউডের প্রখ্যাত অভিনেতা দেব অভিনীত এই ছবিটি, ইতিমধ্যে আমরা জানি যে এখানে বলা হচ্ছে যে ছবিটিতে 3,85,00,000 টাকা রুপি ইতিমধ্যে আয় হয়েছে এবং তারা নির্মাতারা বলেছেন যে এটাতে ব্যয় হয়েছে 25,00,000 রুপি। ওয়ান অফ দ্য মানে বিগেস্ট বাজেট ছিল এই ছবির ইনভেস্টমেন্ট। এবং এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা এই ছবিটিতে আমরা জানি যে এখানে বাংলা ভাষায় তৈরি হলেও ভবিষ্যতে তারা এটা হিন্দি, উড়িয়া, তামিল এবং তেলেগু ভাষায় এটাকে রূপান্তরিত করা হবে। যে এটার মোটামুটি এই ছবিটি ইতিমধ্যেই সাড়া জাগিয়েছে এবং আমরা আসলে দরদ হচ্ছে যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, সেহেতু বাংলা ভাষায় তৃতীয় বাংলায় সেটাকে একটা বাড়তি হিসাবে আমরা দরে নিচ্ছে। অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ শাহিন তোমাকে।
আমরা কথা বলবো সাংবাদিক কামরুল হাসানের সাথে, যিনি এখানকার একজন প্রতিষ্ঠিত মিডিয়া কর্মী, অনেকগুলো ছবি দেখেছেন আমার জানা মতো উনি, তো উনার মূল্যায়ন শুনবো এই ছবি সম্পর্কে। আজকে এখানে আপনি জানেন যে মিডিয়া লঞ্চিং হচ্ছে আমাজন অভিযান, এই প্রথম বিলেতে এটা একটা বাংলা ছবি মুক্তি পেতে যাচ্ছে, এ সম্পর্কে আপনার অভিমত? খুবই আনন্দের সংবাদ যে আমরা বাংলা ছবি আসলে ইউকেতে দেখার সুযোগ পাচ্ছি। এর আগে আসলে ছাড়া ছাড়াভাবে কেউ কেউ মানে ব্যক্তিগত আয়োজনে বাংলা ছবি নিয়ে এসে এখানে স্ক্রিনিং করতো, কিন্তু এই প্রথম সম্ভবত কোনো বাংলা ছবি থিয়েট্রিক্যালি রিলিজ হচ্ছে, মানে আমরা যেরকম হিন্দি বা ইংরেজি ছবি দেখি সেভাবে আমরা বাংলা ছবি দেখতে পাবো। সো এই যাত্রাটা শুরু হলো, এটা কলকাতার বাংলা ছবি, কিন্তু উদ্যোক্তারা জানিয়েছেন যে বাংলাদেশিও বাংলা ছবি আসবে। সো বাংলা ছবি আমরা আসলে বাংলা ভাষাভাষী যারা বাঙালিরা আছেন তারা দেখতে পাবো, এইটা হচ্ছে একটা বড় উদ্যোগ এবং এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এবার কথা বলবো ফিল্ম ডাইরেক্টর অ্যাক্টর মিনহাজ কিবরিয়ার সাথে। আপনি এই ছবি সম্পর্কে, অবভিয়াসলি আপনি নিজে ছবি তৈরি করেন, নিজে অভিনয় করেন, আপনার মূল্যায়ন আমরা শুনব। আমি তো এখনো ছবি দেখি নেই, আমি খুব এক্সাইটেড এই ছবি দেখার জন্য। আমি ট্রেলারটা দেখেছি, খুব ভালো লেগেছে, এবং এই যে এইসব এখানে যারা এখানে আসছেন ছবি দেখতে, ওদের উৎসাহ দেখে, ওদের এক্সাইটমেন্ট দেখে আই এম রিয়েলি ফিলিং এক্সাইটেড। এটা মানে হচ্ছে বাংলা ছবির অনেক ভালো একটা গ্রহণ অ্যাকসেপ্টেন্স যেটা আছে ওইটা মানে বাড়তেছে, তো এটা দেখে অনেক ভালো হচ্ছে। আমি দেখেছি প্রায় ছয়টা ভাষা এটা হচ্ছে, সাবটাইটেল করা হচ্ছে, এবং অবভিয়াসলি ইংরেজিতে সাবটাইটেল থাকবে এখানকার আগামী প্রজন্মের জন্য। একটা বৃহৎ বাজেটের এই ছবিটা এদেশেই প্রথম মেইন স্ট্রিম বিভিন্ন সিনেমা হলগুলোতে আসছে আগামী 12 তারিখে। তো আপনি কি বা আপনি কি মনে করেন যে আগামী প্রজন্মের জন্য এসব ছবিগুলা বাংলা ছবির জন্য বেশ ভালো একটা দিক বা ভালো ভাবে ওরা গ্রহণ করবে এইসব ছবি যদি আরও আসে বাংলা এই কমিউনিটিতে? আমার মনে হচ্ছে এটা বিগিনিং, এটা হচ্ছে বিগিনিং অফ মেনি ওয়ান্ডারফুল থিংস টু কাম, আমার এটা বিশ্বাস। বিকজ এইভাবেই শুরু হয় কোনো একটা ভালো জিনিস, এইভাবেই শুরু হয়, ছোটো থেকে বড়ো হয়। প্রথম তো শুরু হয়েছিল আমাদের বেঙ্গলি ফিল্ম ইউকে ক্লাব, ইউকে যারা উদ্যোগ নিয়েছিলেন বলি সিনেমাতে ফিল্ম শুরু করেছিলেন, তারপরে দেখছি এখন যে এই বাংলা ছবি এখন সিনে ওয়ার্ল্ডে চলে গেছে। সো দিস ইজ এ ব্রিলিয়েন্ট বলবো যে বিগিনিং। সো আজকে বলিন সিনেমাতে প্রেমের হচ্ছে, এই ধরনের ছবির প্রেমের ছিল না আগে কখনো আমাদেরকে বাংলা সিনেমা, মেইন স্ট্রিম সিনেমা, কখনো ইন্ডিয়ার বাংলা সিনেমা আমাদেরকে কখনো ওইভাবে লক্ষ্য করে নেই, সুযোগটা করে দেয়নি। তো আজকে যে ওরা যে আমাদেরকে নোটিস করেছেন, আমাদের মধ্যে যে ওরা আসছেন ছবি নিয়ে এবং আমাদেরকে ওরা এন্টারটেনমেন্ট দেওয়ার যে একটা ওরা উদ্যোগ নিচ্ছেন, এইটা দেখে গ্রেটলি আই অ্যাপ্রিসিয়েট। অ্যান্ড আমি খুবই আশাবাদী যে ফিউচারে অনেক ভালো ভালো ছবি আমরা দেখবো এবং এখানে আরও অডিয়েন্স বিল্ড হবে, ছবি দেখবে এবং ইন্ডিয়াতে বাংলাদেশে ওরা আমাদেরকে কেন্দ্র করে স্টোরিগুলো ডেভেলপ করবে, আমাদেরকে এন্টারটেনমেন্ট দিবে, এটি আমার আশা এবং আমার বিশ্বাস। আপনারা যারা কাজ করছেন আপনারাও এভাবে আরও নতুন নতুন ছবি আমাদেরকে উপহার দেবেন, অনেক ধন্যবাদ। অফকোর্স আমি তো পার্সোনালি তো এই উদ্যোগে তো আমি মোটামুটি সারা লাইফ স্পেন্ড করে দিচ্ছি, আরও দিব এবং ভালো ভালো ছবির কাজ আমি আমার চলছে। আমি একটা কাজ দুই বছর আগে লিস্ট, আরও এই বছর আর একটা হবে এবং এই বছর আর নতুন ফিল্মের কাজও শুরু হচ্ছে আমার। অনেক ধন্যবাদ মিনহাজ ভাই, থ্যাংক ইউ ভেরি মাচ। কথা বলছি বঙ্গবন্ধু সাংস্কৃতিক পরিষদের সাধারণ সম্পাদিকা আসমা আলমের সাথে। আজকে এখানে এসেছেন এই প্রেস লঞ্চিংয়ে, আপনি কেন এসেছেন আসলে? আসলে আমি খুবই ইন্টারেস্ট বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের মানুষ সম্বন্ধে, এবং সবার কাছ থেকে শুনতেছি এটা খুব সুন্দর হবে, ইমেজিং হবে, তো এই জন্য আমি দেখতে আসলাম। আমার ফ্রেন্ডসার সবাইকে বললাম আসার জন্য, সবাই আসছে, আমিও আসলাম আর কি। তো আপনার কি মনে হয় এই যে প্রথম একটা বাংলা ছবি এদেশে রিলিজ হচ্ছে আগামী 12 তারিখে, আপনি কি মনে করেন যে আগামী প্রজন্ম যদি এভাবে আরও বাংলা ছবি এখানে আসে তাহলে আরও বাংলার প্রতি ওদের আগ্রহটা বাড়বে, আপনার মন্তব্য? অবশ্যই বাসবে, আমার ছেলে মেয়েদের নিয়ে আসছি বাংলাদেশ সম্বন্ধে জানার জন্য, এবং এটা যে লঞ্চ হচ্ছে আমি খুব খুশি হয়েছি যে বর্তমান লন্ডনে শহর বসে বাংলা সিনেমা শুরু হচ্ছে, আমার দেশের কথা জানতে পারবে, আমি বাচ্চাদেরকে উৎসাহিত করে দেওয়ার জন্য নিয়ে আসছি দেখার জন্য, ইনশাল্লাহ আশা করি চলবে। অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। আপনি ছবিটি দেখেছেন, তো কেমন ছিল আজকের ছবি? আই থিঙ্ক ইট ওয়াজ ভিজুয়ালি স্টানিং, ইট ওয়াজ গ্রেট, আই উডন্ট সে ইট ওয়াজ
The story wise it could have been much better, but I think visually it was stunning. আগামী প্রজন্ম যারা এখানকার আগামীতে যারা বড় হচ্ছে তাদের জন্য এই ছবিটি অনেকেই পজিটিভলি নিয়েছেন, যে বলছেন যে এই আগামী প্রজন্মকে আমাদের সিনেমা হলগুলোতে নিয়ে আসার জন্য এই ধরনের ছবি আরো করা উচিত। আপনি কি মনে করেন? I think this is a very good movie that will inspire our youngsters. Visually it is stunning. I think I can see a lot of children here today, and I'm sure they will appreciate this movie in terms of going forward and being positive in our community. This is the first Bengali movie within the budget that they've made. I think it was really an excellent job they did. অনেক ধন্যবাদ আপনাকে। Thank you. আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফ্যামিলি, একটি পরিবার নিয়ে ওনারা এসেছেন। আপনার নামটা? আমার নাম মাসুদ। তুমি? সিলভিয়া। রোজি। তো আপনারা ছবিটা দেখেছেন নিশ্চয়ই, কেমন ছিল আপনার দৃষ্টিতে আজকে ছবি? অনেক সুন্দর, অনেক সুন্দর ছবিটা। তবে এটা সবচেয়ে ভালো হয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এইখান থেকে অনেক কিছু শিখতে পারবে আর কি। আপনার দৃষ্টিতে কেমন ছিল? হ্যাঁ, খুব ভালো এবং খুব সিনসিয়ার, এগুলো তো খুবই সুন্দর। অনেক কুড ইউ টেল মি সামথিং অ্যাবাউট দিস ফিল্ম? ইট ওয়াজ নাইস, আই লাইক রিয়েলি রিয়েলি। হোয়াট পার্ট অফ দ্য ফিল্ম ডিড ইউ লাইক ইট? I liked the adventure part, like when they went in Amazonia. Yeah. Thank you very much. Thank you. Thank you. Hello, Lakse. It was very nice. Very nice. We really enjoyed it. We all had fun. I think the film, the special effects were very good. And we really enjoyed it. We had a great time. Okay. Yeah, it was really good. I really enjoyed it. It was something different. We came with the whole family. Something different. And we hope they make more films like this. Thank you very much. Thank you. আমরা এবার কথা বলবো কমিউনিটি অত্যন্ত পরিচিত কমিউনিটি ব্যক্তিত্ব ফৈজুর রহমানের সাথে। ফৈজুর ভাই, আমরা আজকে এই আমাজন অভিযানের লঞ্চিংয়ে এসেছি, প্রেস লঞ্চিংয়ে। আপনি জানেন যে এই ছবিটাই প্রথম এদেশে কোনো বাঙালি ছবি এখানকার মেইন স্ট্রিম মিডিয়া সিনেমা হলগুলোতে আসছে, এবং এ সম্পর্কে আপনার অভিমত? আমি এই প্রথমবার আমাজন অভিযানের নাম শুনে আমিও আসছি, আর দর্শকদের ভিড় দেখে সত্যিই আমি আনন্দিত। আমরা এভাবে আশা করি যে আমাদের বাংলাদেশি ছবি আরও এদেশে বেশি বেশি আসুক, যাতে আমাদের বাঙালিদের অনেক প্রত্যাশা। আমরা আজকাল আমাদের ছেলেমেয়েরা, ইভেন কি আমাদের নিউ জেনারেশনটা ইন্ডিয়ান ফিল্মে ঝুঁকে পড়তেছে। তবে আমরা এইভাবে যদি বাংলা ফিল্ম আরও অনেক নিয়ে আসেন এই আমাজন অভিযানের মতন, তো আমাদের নিউ জেনারেশনরা বাংলা ফিল্মের দিকে ঝুঁকবে, এবং আমি আশা করি আমাজন ভালো একটা ফিল্ম উপহার দিবে। আপনি কি মনে করেন যে এই যে আমাজনে শুটিং করা হয়েছে এবং সাবটাইটেলগুলো এই ফিল্মে দেওয়া হয়েছে, তো এটা দেখে উদ্বুদ্ধ হবে ছোট ছোট বাচ্চারা বা আগামী প্রজন্মের ছেলেমেয়েরা এসব ছবি দেখার জন্য? অবশ্য, আমি মনে করি আজকাল বাংলা অথবা ইন্ডিয়ান যেই ফিল্ম আসুক না কেন, যদি সাবটাইটেল থাকে আমাদের নিউ জেনারেশনের জন্য খুবই ইজি হয়ে যায়। ইংলিশ সাবটাইটেল ফিল্ম হলে ফিল্মটা চলবেও বেশি, আর লোকের মানে দেখার চাহিদাটাও বাড়বে, এবং আমাদের ইয়ং জেনারেশন সহজে ফিল্মটা বুঝতে পারবে, স্টাডি করতে পারবে। অনেক ধন্যবাদ আপনাকে। থ্যাংক ইউ। রোমাঞ্চে ভরপুর এই ধরনের বাংলা ছবিগুলো আমাদের আগামী প্রজন্মকে বাংলা ছবির দিকে আরও আকর্ষণ করতে এগিয়ে যাবে, সে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করলেন আগত দর্শনার্থীরা। বলিন সিনেমা হল থেকে আলাউর রহমান খান শাহিন, LB24 নিউজ।